এই মুহূর্তে কোন কোন ব্র্যান্ডের ফ্রিজ গুলো আছে ভাই? আমরা আজকে ডিপ ফ্রিজ নিয়ে কথা বলবো। আমাদের এখানে আসলে একই ছাদের নিচে গ্লোবাল টপ যে ব্র্যান্ডগুলো আপনার ওয়ারপুল, শার্প, তারপরে হায়ার, প্যানাসোনিক, মানে অনেক অনেক ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন আপনারা। পেয়ে যাবেন, হ্যাঁ। ওকে, তাহলে আমরা দেখা শুরু করি ভাইয়া। হ্যাঁ, শুরু করব হচ্ছে শার্পের এই ফ্রিজটা দিয়ে। এটা মানে ডিমান্ড মার্কেটে সবথেকে বেশি, ঠিক আছে? এত সুন্দর, মানে লুকিং এত সুন্দর, আপনি ভিতরে একটু দেখেন, স্পেসও চমৎকার। এটা 110 লিটার, মানে ছোট ফ্যামিলির জন্য এনাফ। এটা অনেকেই ছোট ডিপ ফ্রিজ চান, হ্যাঁ, তাদের জন্য খুব ভালো হবে, খুব ভালো। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 29,900 টাকা। আমরা এখান থেকে আপনাকে ফ্ল্যাট 3,000 টাকা ডিসকাউন্ট করব। এবং ভাই, আমি আপনার ভিডিওর মাধ্যমে আরেকটা কথা বলি, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সব অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবে। সারা বাংলাদেশে 7 দিনের মধ্যে যারা ফোন দিবে আপনার ভিডিও দেখে, ডেলিভারি এটা সম্পূর্ণ ফ্রি করে দিবে। সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম 64 জেলার যে কোনো জায়গা থেকে। প্রিয় দর্শক, আপনারা হয়তো শার্পের শোরুমে গেলেও এই অফারটা পাবেন না, রাইট? আপনারা যদি এই অফার করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই প্লাস ডেলিভারি চার্জ, মানে এটা একদম হিউজ একটা অপরচুনিটি। জি, বিশ্বাস করেন, অবশ্যই। এটা শার্পের হচ্ছে আপনার বললাম 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। এখানে হায়ারের একটা আছে, হায়ার ব্র্যান্ড অত্যন্ত চমৎকার, কালারটা মানে জোস। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 37,400 টাকা। এটার ক্যাপাসিটি 142 লিটার। এটাতে আমরা ফ্ল্যাট আপনার 3,000 টাকা ডিসকাউন্ট দিতে পারবো। ওকে, এটা তো 3,000 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট, সাথে ডেলিভারি ফ্রি তো। হ্যাঁ, আপনাদের যদি আরো কোনো রিকোয়ারমেন্ট থাকে, জানার বিষয় থাকে, অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। আমরা ভিডিও শর্ট করার জন্য জাস্ট দেখায় প্রাইসগুলো বলছি আর কি। লিটার প্রাইস বলছি। হ্যাঁ, হিটাচি 145 লিটার, এটা আমাদের রেগুলার প্রাইস 41,041,000। এখান থেকে আমরা 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব। ওকে, এটা হচ্ছে প্যানাসোনিকের আপনার 150 লিটার। এটা রেগুলার প্রাইস 41,900 টাকা। এখান থেকে আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিব। ওকে, চমৎকার। প্যানাসোনিক কিন্তু ইন্টারন্যাশনাল খুব ভালো একটা ব্র্যান্ড, হ্যাঁ, গ্লোবালি জাপানিজ ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার 200 লিটার প্যানাসোনিক। এটা রেগুলার প্রাইস 46,000। এখান থেকে আমরা ফ্ল্যাট 4,000 টাকা ডিসকাউন্ট, 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, অনেক কালেকশন আছে ফ্রিজে, অনেক কালেকশন আসলে। আচ্ছা, এটা হচ্ছে শার্পের 160 লিটার। এটা রেগুলার প্রাইস 35,900 টাকা। এই ফ্রিজটা এবং শার্পের 200 লিটার এই ফ্রিজটা, এই দুইটা ফ্রিজ খুবই রেয়ার। আপনার ভিডিও দেখে যারা ফোন দিবে তাদেরকে আমরা একটা স্পেশাল অনার করে দিব। ওকে, ঠিক সেরকম আপনার ডিসকাউন্ট থাকবে না, আচ্ছা, একটা অনার করে দিব। এইখানে আছে হচ্ছে আপনার বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ওয়ারপুল, যার তুলনা শুধু ওয়ারপুলের তুলনা কিন্তু শুধু ওয়ারপুলের সাথেই। এটা কিন্তু আপনি অন্য কোনো অতুলনীয় অন্য কোনো ব্র্যান্ডের সাথে কিন্তু ওয়ারপুলের তুলনা হবে না। এটা হচ্ছে ডিরেক্ট আপনার ইতালি থেকে আসছে। ভিতরটা দেখেন এত চমৎকার, অনেক স্পেস, 140 লিটার এটা। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ফ্রিজ। এটা আমাদের রেগুলার প্রাইস 44,900 টাকা। এইখান থেকে ফ্ল্যাট আপনার 4,000 টাকা ডিসকাউন্ট, 4,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আর ডেলিভারি তো ফ্রি, এটা আগেই বলে দিয়েছি। এবং আপনারা যদি এই মুহূর্তে পারচেজ করতে না পারেন, অবশ্যই কিস্তি সুবিধা নিয়ে পারচেজ করবেন, রাইট? এটা হায়ারের হচ্ছে আপনার 146 লিটার ক্যাপাসিটি। এটা রেগুলার প্রাইস 32,400 টাকা। এখান থেকে আমরা আপনার 4,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব। আজকে শুধু ডিসকাউন্ট দিব, খালি ডিসকাউন্ট, ঠিক আছে? এটা হচ্ছে হিটাচি জাপানিজ ব্র্যান্ড, আর একটা হিটাচি। এটাতে 200 লিটার ক্যাপাসিটি। এটা 47,500 টাকা দাম। এটাতে আমরা ফ্ল্যাট 4,500 টাকা ডিসকাউন্ট, 4,500 টাকা ডিসকাউন্ট, 4,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 43,000 টাকা রাখবো। ওকে, এরপরে কোনটা আছে ভাইয়া? কত কালেকশন? এটা হচ্ছে আপনার হায়ারের 200 লিটার। এটা আমাদের রেগুলার প্রাইস 38,400 টাকা। এখানে 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। ওকে, 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আরেকটা যে ফ্রিজটা এখন দেখাবো, এটা মানে বাজারে মার্কেট চাহিদা অনেক, আচ্ছা, ঠিক আছে? এটার মানে রিকোয়ারমেন্ট অনেক, মানে খুবই চমৎকার। এটা হচ্ছে 310 লিটার। এটার ভিতরটা যদি একটু দেখেন, ওয়াও, হিউজ স্পেস। এখানে কিছু বেলুনও আছে। এই ফ্রিজ কিনলে আপনাদের বেলুনও ফ্রি দেওয়া হবে, বেলুন ফ্রি থাকবে ফ্রিজের সাথে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 54,900 টাকা। এইটাতে ভাই আমি ফ্ল্যাট 5,000 টাকা ডিসকাউন্ট দিব। 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন শার্পের ডিপ ফ্রিজ, আর ডেলিভারি ফ্রি সম্পূর্ণ সারা বাংলাদেশে। এখানে আপনার প্যানাসোনিকের 300 লিটার। এটা রেগুলার প্রাইস 64,900 টাকা। আমি আপনার প্যানাসোনিকের একটু বডিটা দেখাই, শুধু প্যানাসোনিক তো ফ্রিজ দেখাই। ও, এটা তো ভিতরে এটা হচ্ছে আপনার ফাইবার বডি। অ্যাজ ইউজুয়াল যে ডিপ ফ্রিজ গুলো থাকে সেগুলো হচ্ছে আপনার ফয়েল, খাবার অনেক সময় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ফাইবার বডিতে খাবার কখনো লাগবে না, 100% গ্যারান্টি। আপনি ইজিলি খাবারটা বের করতে পারবেন। এখানে একটা সুন্দর লাইট সিস্টেম আছে। এটা আমাদের রেগুলার প্রাইস 64,900 টাকা। এখান থেকে ফ্ল্যাট আপনার 6,000 টাকা আমরা ডিসকাউন্ট দিব। 6,000 টাকা ডিসকাউন্ট, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিব। ওকে, তো ভাই আজকে তো অনেক অনেক ব্র্যান্ড নিয়ে কথা বললাম।
এগুলো তো অনলাইন থেকে পারচেজ করতে পারবে। একদম আপনার যেই মানে ডিপ ফ্রিজটা পছন্দ হবে আপনি জাস্ট ঘরে বসে আমাদের একটা ফোন দিবেন, আপনি ফোন দিতে দেরি, প্রোডাক্ট বাসায় পৌঁছাইতে দেরি নাই। আচ্ছা একদম। যদি নগদ ক্যাশ টাকা কিনতে না পারেন কিস্তির সুবিধা আছে, অনলাইন আপনাদের জন্য আমরা একদম সহজ অনলাইন সহজ কিস্তি নামে একটা কিস্তি সুবিধা মানে নিয়ে আসছি, যার মাধ্যমে আপনারা সবাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারেন একদম ঘরে বসে। ভাই আজকে বিদায় নিব, তার আগে আপনার লোকেশনটা আরেকবার বলে দিবেন যারা আমাদের এটা হচ্ছে একদম পজ লোকেশন, এটাকে শ্যামলী রিং রোড বলে। আপনি যদি শ্যামলী স্কয়ার থেকে আসেন, শ্যামলী ক্লাব মাঠের ঠিক পশ্চিম পাশে এবং আমাদের বিপরীত পাশে হচ্ছে আপনার প্রিন্স বাজার এবং এই পাশে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, এছাড়াও ওনাদের অ্যাড্রেসগুলো ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। নাম্বারগুলো দেওয়া থাকবে, যদি কারো চিন্তার সমস্যা আপনারা শ্যামলী এসে ওনাদেরকে ফোন করলে দিলেই হবে, নিজস্ব লোক যে রিসিভ করে নিয়ে আসবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই। ওকে, আজকের মতো ভিডিওটি পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং হোলসেল ইলেকট্রনিক্সে সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।